নিউ ইয়র্ক সিটির সাবওয়ে স্টেশন। এই স্টেশনে সকালে মানুষ যার যার কাজে বের হয়। প্রতিদিন শত শত লোক কাজে যায়। দুপুরে একটু শিথিল থাকে লোক চলাচল। দুপুরের পরে বিকালের পর থেকে রাত্র পর্যন্ত শত শত লোকের আনাগোনা Subway, New এবং York City এই subway. ট্রেনটাকে ব্যবহার করে সাধারণত নিউ ইয়র্ক সিটিতে অনেক রুটের ট্রেন আছে। মানুষ New York যার City যার subway. প্রয়োজনে যার যার রুটে সে গন্তব্যস্থলে যায়। নিউ ইয়র্ক সিটি খুব বিজি শহর এবং এই ট্রেনগুলি প্রায় মাটির নিচে দিয়েই চলাফেরা করে। পাতাল ট্রেন। কিছু কিছু সময় উপরে উঠে। থ্যাংকস ফর ওয়াচিং।